এটা এটা হলো বাটার গার্লি চিজ পরোটা। বাটার গার্লি, এটা বাটার দিছি আর এখন দেখো গার্লি, এই দেখো গার্লি, এটা গার্লিটা মিক্স করবো, ঠিক আছে? তারপর কি দিব জানো? তারপরেই দেখো চিজ, তারপরে দেখো চিজ দিব, দিয়ে তারপর এইভাবে করবো, চিজ দিয়ে তারপরে এইভাবে করবো, আর এইভাবে করে তারপর এটা পরোটা বানাইবো, ঠিক আছে? আর একটু আটা দিয়া এটা একটু বেলে নিচ্ছি।